নাই ভাত লি বসে লইছে ঈদের দিন নাই ভাত সামনে লি বসে থাকা যায় তাড়াতাড়ি তরকারি লি আসো দেখ বিটি তো কইলি যে তোর বাপ আসুক একটু পরে ভাত লিব তুই আগে ভাত লি বসলু তোর বাপ আসুক পরে দিচ্ছি দাঁড়া এই দেখো আমি পরে মরে মানবো না আমি কইলাম যাই শুই পড়বো না ও মা আর একটু দেরি কইলাম আমি যাই ঘুম এসে যাবো না আমার সেই ঘুম ধরেছে কইলি এ যে আনতেছি তোর বাপ আসতেছে দাঁড়া আনতেছি আল্লাহ এখন আমি কি কব সুপ্তির আব্বাও আসতেছে না একবার রান্না করে যাচ্ছি আসতেছি কখন যে আসবিনি না ঈদের দিনে ভাত লি বসে থাকা যায় এই বাবু আমার ভাতে পাকে দাম উঠিন না তুই বাবু ও বেটা ওদের ডিম রান্না রয়েছে খাবা তুমি ডিম রান্না দি না কি খাবে এই ঈদের দিন তাই ডিম না দাদি খাওয়া যায় কি খাও আমরা ওই ডিম মিম খাবো না ভাই চল তো আমরা ঘুমাই আমার সেই ভাই আর তুই ভাত দিসনি কে সত্যি মা এনে ভাত কই কে আর কয় না সুপ্তির বাপ তোমার মেয়েরা ভাত খাওয়ার জন্য বসেছিল আমি তো গোস্ত নাদা দিবি পানি উঠি রাগ করে চলে গেছে কে আমার না বাবা তেন ফল টানতে একটু দেরি হয়েছে তুই কি কোনো বাইতেন দুইটি সাদা ফল চাই হয়নি মেয়ে দুইটি আর চালটা নাই দিয়ে কি দিবি পাইসনি সাদা ফল দেখি পারবো আমি তো একটা সর্বনাশ করে ফেলাইছি কিছু করবে না তো আবার কি সর্বনাশ করলো এই দুদিন গোস্ত থুই ধান তুলবে গেছে আসি থেকে কুইতুলি গোস্ত দৌড় মারিছে আমি এখন কি নাই দিয়ে দেবো ছাল দিয়ে খাও শক্তি মারে তোর কি বান কি কব ভাগ্য যে আমাদের সাথে এমন ভাবে খেলে ঈদে তো কিছু দিবে পাইনি মন খারাপ করিনি নিজে একটাই গেঞ্জি গায়ে দিয়ে সবসময় চলতেছি ঈদ করতেছি তাও মন খারাপ নাই একটা বাবা সর্বোচ্চ বেশি কষ্ট করে জানিস এক টুকরো মাংস দেয় ঈদের দিন নিজেকে খাওয়া দিতে পারলাম না এই যে কত বড় কষ্ট আমি বাবা তো বোঝাই ভাব কোনে ওরা দুইজন ওদের ঘরে চলে গেল রাগ করি চল যাই দেখি মেয়েরা ঘুমাইছে নাই না খা বাচ্চা তুলি তো চলো যাই চল ঘরে দাদি ছাল মেয়ে দুজনে শুয়ে রয়েছে সত্যি বেটা ঘুমাইছো আয় বেটা আয় কি বাবু কে বাবু আসো বসো সত্যি বেটা গোস্ত দি খাইছো না আমার গোস্ত লাগবে না কে ঈদের দিন গোস্ত দি খাবে লয় আম্মু তোমার যা করেছে আমি সব শুনেছি বাবা আমরা সব ডিম দিয়ে খাই আমার সেই খিদে লাগছে বাবা কি যে কষ্টের বেটা আজকে একটা বছর দিন পুরো একটু খাওয়া দিয়ে হয়নি সাদিক তুমি ডিম দিয়ে খাবে চলো সবাই আমরা খাই চলো আমরা খাই দিচ্ছি